তোতা আপনি যদি নেন একদম 1500 একটা দিতে পারেন। তোতা 1500 টিয়া 1500 3000। হ্যাঁ এটা 1500 পিস আর এটাও 1500 একদম একটা পারবো না ফিক্সড। টিয়ার মধ্যে আসলে ছেলে মেয়ের চেনার উপায় হচ্ছে ছেলেদের গলায় মালা থাকবে, অর্থাৎ যে রিংটা থাকবে, আর ফিমেলদের গলায় কোনো রিং থাকবে না। আসলে অনেকদিন পরে টিয়া পাখি দেখলাম। এটা হচ্ছে তোতা। এটা কি ছেলে না মেয়ে? এটা হচ্ছে মেয়ে। চেনার উপায় হচ্ছে এটা ঠোঁট হচ্ছে কালো থাকবে, আর যে ফিমেল ছেলেগুলো থাকবে ওইটা ঠোঁট আপনার লাল থাকবে। খাবার দেওয়া হয়েছে পেয়ারা। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ডাব। গুগু জোড়া হচ্ছে 1200 টাকা অস্ট্রেলিয়ান ডাব। আমার তো দূরে লেগেছে দূরে মাটি হ্যাঁ 800 টাকা জোড়া নিচের গুলো। এই জোড়া কত? 800 টাকা জোড়া। ফিমেল এটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেলে, আর মেলটাও স্প্যাঞ্জেল, অর্থাৎ ছেলে মেয়ে দুইজনে স্প্যাঞ্জেল। এটা সাথে একটা গোল পিস নিলে কত করে গোল্ডেন ফিঞ্চ? 6,500 টাকা তিনটা। আচ্ছা, তিনটা 6,500 টাকা। বাচ্চা ওইটা এরির বাচ্চা, 4টা মাছ হয়েছিল, 3টে পিঁপড়ে এখানে বলতে বাড়ি গেছিলাম, আগে দেখি 3টা পিঁপড়ে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা। না আমার নিচেটা বাচ্চা, এইটা বাচ্চা। ওই এখনো কালার আসতে পারে, কালার আর 2-3 মাস যায়। ওই আস্তে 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 ফিমেলটা ঠিক করার না, ফিমেলটা ঠিক করার দরকার ছিল না। কোনটা ফিমেলটা তো
জেপি কত এটা? জেপি এই পেয়ারটা 8,000 টাকা। এটা আর এটা, এটা হচ্ছে মেলটা, এগুলো এটা হচ্ছে জোড়া। ভাই কিরা লাগবে? 1800 করে হচ্ছে পিস। এটা হচ্ছে লুটিনো। ভাই ইঞ্জিনটা কেমন কি? ভাই চোখের কি হয়েছে? তোকে আধার পড়ছে, আধার কেমন অবস্থায় আধার পড়ছে, আধার পড়লে এই অবস্থা হয়। আমার ড্রপ দিলে যে আধার পড়ছে এই যে আধার পড়ছে কামানোর পর তাও তো তাকায় না, টাকা থাকে তোকে আধার পড়ছে, এই যে আধার পড়লে সূর্যের আলোতে ডাক্তার রাখি না, কামানোর অবস্থা আধার পড়লে তোকে সমস্যা হয়ে যায়। এই যে দেখবে এইদিকে তাকাইছে, ওইদিকে ঘুরাইলে আমার সূর্যের আলো পড়লে সূর্যের আলো পড়লে আমার টাকা না 900 টাকা পার পিস আছে। আর এখানে সব 500 টাকা। এটা হচ্ছে 1800 টাকা পিস। রাত্রে দুটার থেকে এই মুহূর্তে মনে করেন যন্ত্রণা ভালো লাগে না। এটা হচ্ছে হোয়াইট ডিএফ লাভবার্ড। এই যে এর সাথে ভালো ভালো থাকে। এটা হচ্ছে রেইনবো। রেইনবো এটা হচ্ছে আপনার ইয়েলো ফেসে। এটা হচ্ছে আপনার কোবাল্ট ভায়োলেট ক্লিয়ার উইং ফিমেল। দাম কত চাচ্ছেন এই প্যাডটা? শুধু এটা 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 2500 টাকা। 2500? এটা কি রেইনবো? না না, এটা স্পেঞ্জেল। এটা হচ্ছে স্পেঞ্জেল। মার্কিংটা দেখে নেবেন, ক্লিয়ার উইং আর স্পেঞ্জেলের মার্কিংয়ের তফাৎ আছে, দুইটা পাশাপাশি দেখেন। ওয়ান ফ্লাওয়ার এটা হচ্ছে 1500 টাকা জেপি। এই 2000 টাকা বেবি। এটা নিউ অ্যাডাল। কোন আপু? এটা না এটা শালা শালা তুই আমার ফোন দেখ। 5000 টাকা পেয়ার। ঠিক করে মাল লাগাতে বেচে দিস। এটা পাইড আছে আর ফোন আছে, ফোন কোকাটেল আর পাইড কোকাটেল। নিয়ে আই ওই টাকা সহ দেবো না একটা বেশি না মানে সাইডে করে না রাখবি এরপর সাইডে দেখুন। এই জোড়াটা কত? এটা একদম ফিক্সড 1200 টাকা। 1200 টাকা ফিক্স। অনুমানে না 700-800 রেট দিয়ে দেবে। বলে দেওয়া যায় ইব্রাহিম ভাই এটি পাখি, এগুলো নাম্বার দেওয়া দরকার নাই, বলে দেওয়া ডাক্তার হারে আসছিলাম। পিঞ্চের মতো দেখতে এটা, আসলে এটা হচ্ছে ক্যানারি। এটা হচ্ছে 7 থেকে 8 হাজারের ভিতরে পড়ছে। ক্যানারি আসলে এগুলো বাইরের পাখি, তো বাইরের পাখি বাংলাদেশে আইসে মানে অ্যাডাল্ট হতে, অর্থাৎ এখানে পরিবেশের সাথে মানাতে টাইম লাগে। তো যারা ইম্পোর্ট করবেন তারা একটু টাইম করে কিনবেন, যাতে এদেশে এসে কিছুদিন কাটাতে পারে, পরিবেশের সাথে মানাতে পারে।
ভাই কোকাটেল পেয়ার কত জোড়া? আসি না আর একটু আগে আসলো এমনি ভিডিওর জন্য।